ঢাকার মধ্যে এক বিচ্ছিন্ন দ্বীপ নাসিরাবাদ ইউনিয়ন। 12টি গ্রাম নিয়ে গঠিত এই ইউনিয়নটি খিলগাঁও থানার আওতাধীন। এখানকার বেশিরভাগ পরিবারের জীবিকা কৃষি ও গবাদি পশু পালন নির্ভর। ইউনিয়নটির আয়তন 8.62 বর্গ মাইল আর লোক সংখ্যা প্রায় 40,000। বর্ষা মৌসুমে এই অঞ্চলের যাতায়াতের প্রধান বাহন হয়ে ওঠে নৌকা। এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে এটাই তাদের যাতায়াতের প্রধান মাধ্যম। এছাড়াও আছে বাঁশের সাঁকো। তাই তো বর্ষা মৌসুমের শুরু থেকেই প্রতি বৃহস্পতিবার কায়েতপাড়া বাজারে বসে স্থানীয় নৌকার হাট। এই হাটের যাত্রা শুরুর দিনক্ষণ জানতে না পারলেও লোকমুখে শোনা যায় শত বছরের বেশি পুরনো এই নৌকার হাট। অর্থাৎ নাসিরাবাদ ইউনিয়নের ঐতিহ্য বহন করে এই নৌকার হাট। মূলত ঢাকার নিম্নাঞ্চলের বাসিন্দাদের জন্যই বসে এই নৌকার হাটটি। সকাল 6টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই হাট। নৌকার হাটে আবার নৌকা ছাড়া যাওয়ারও উপায় নেই। নৌকা কেনার পর নৌকায় করেই সেটি আবার পরিবহন করতে হয়। হাটে যাওয়ার সময় চোখে পড়বে প্রায় প্রতিটি বাড়ির সামনে বাঁধা নৌকা। দূর দূরান্ত থেকে ক্রেতারা এই হাটে আসেন নৌকা কিনতে। হাটের নৌকা বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, আগের তুলনায় এখন নৌকা বিক্রি অনেকটাই কমে গেছে। আগে যেখানে হাটে প্রতি বৃহস্পতিবার নৌকা উঠতো 200 থেকে 250, এখন তা কমে 100 থেকে 150-তে নেমেছে। নৌকা বেচাকিনি খুব কম আগের তুলনায়। ডাইনে পায়ে সব বালু দিয়ে ভরে লাগছে, এরকম কাস্টমার নাই। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। আমি আজ প্রায় 30 বছর ধরে ব্যবসাটা করি। আগে তো অনেক নৌকা চলতো, এখন তো মনে করেন সাইডে বালুগুলো ভরাচ্ছে, এখন ব্যবসাটা মন্দা। এর কারণটা হয়েছে মনে করেন রাস্তাঘাটে হয়েছে এদিক দিয়ে অনেক বন বইরা লাগছে বালু দিয়া, মানে নৌকার দরকার পড়ে না লোকে। তারপরে আগে তো মনে করেন গর্জন কাটছিল, গর্জনের মনে করেন দোকান বানাইতাম। এখন তো চাপমুলের নৌকা বানাই। এইটাই ভাবি কেন গর্জনের নৌকা তো অনেক দাম পড়ে। এখন মনে করেন এটা এত টাকা দাম আইসে নিতে পারে না। কায়েতপাড়া বাজারে মূলত 16 থেকে 18 ফুটের মাঝারি আকারের নৌকায় বেশি তৈরি হয়। নৌকার মূল কাঠামো তৈরি করা হয় কেরোসিন কাঠ দিয়ে, আর গজারি কাঠ দিয়ে তৈরি করা হয় বৈঠা। মাত্র 3000 টাকাতেই নৌকা পাওয়া যাবে কায়েতপাড়া বাজারের এই নৌকার হাটটিতে।